Hello everyone, this is Onik Onon from AJverse back with another video. আজকে আমি আনবক্সিং প্লাস সাউন্ড টেস্ট করব Monka 3087 Pro version 2 কিবোর্ডে। এই কিবোর্ডটি আসছে KTT Hyacinth linear switch variant. So let's dive deep into this video. কিবোর্ডটি আমি পারচেজ করেছি ফ্রম ব্লিস স্টাইল ইলেকট্রনিক্স। ফার্স্ট অফ অল আমরা কিবোর্ডটি আনবক্স করি। ব্লিস স্টাইলের লোগো সম্বলিত একটা ব্যাগে আসছে, দেন ভিতরে বৃষ্টির কারণে আমি একটা পলি ইউজ করেছিলাম। হেয়ার কামস দ্য বক্স অফ মনকা 3087 Pro version 2 অ্যান্ড উপরে সুন্দর মনকার লোগো দেওয়া আছে। তো লেটস ওপেন ইট। ওপেন করতে একটু প্যারা খেয়ে গিয়েছিলাম, নেভার মাইন্ড গাইস। এটা আমার অলওয়েজ হয়, মোস্ট অফ দ্য টাইমই হয় ইনফ্যাক্ট। ওকে, দেখি ভিতরে কি আছে। ফার্স্ট অফ অল আমি পারচেজ রিসিপ্টটা পেলাম, যেটা ওয়ারেন্টি পেপারস হিসাবেও আমরা বলে থাকি। দেন একটা ব্রেইডেড কেবল চোখে পড়লো। কেবলটি বেশ ভালোই কোয়ালিটির, একদম ডিউরেবিলিটি ভালো হবে। কেবলটি সুন্দর ব্রেইডেড অ্যান্ড হোয়াইট কালার, দেখতে বেশ ভালোই লাগছে, আশা করি অনেকদিন যাবে। Then comes a switch puller and key puller, which is not good, which is below average for nowadays. এটা অনেক আগে আসছে এরকম ভ্যারিয়েন্টের, এখন মোস্ট অফ দ্য কেস সুইচ অ্যান্ড কি পুলার একসাথেই থাকে। অ্যান্ড একটা এক্সট্রা সুইচ দিয়েছে, which is KTT Hyacinth switch, and which is noticeable that কোনো এক্সট্রা কি ক্যাপস দেওয়া হয়নি। এই বাজেটে আমরা কিছু কি ক্যাপস আশা করি, খুব তারা অন্য মডেলের সাথে এগুলো অ্যাড করবে। ওকে, লেটস পুল দ্য কিবোর্ড। কিবোর্ডটির নিচে একটা ম্যানুয়াল, হুইচ ইজ অবভিয়াস ফর এনি কিবোর্ড, যাতে আপনার বিভিন্ন শর্টকাটস মেনু দেওয়া আছে, যে আপনি কিবোর্ড থেকে কিভাবে RGB কন্ট্রোল করতে পারবেন, অ্যান্ড কমেন্ট কোনটা কি করলে কি হবে, এই ম্যাপিংটা করা আছে। কিভাবে ব্লুটুথ টু ডঙ্গল টু কেবল সুইচ করবেন। ওকে, লেটস কিপ দ্য বক্স সাইড। আমরা ফেরত আসি কিবোর্ডে। ওকে, কিবোর্ডটি জাস্ট একটা ফোম টাইপের একটা প্যাকে দেওয়া, আই ডোন্ট নো প্যাকেটটাকে কি বলে। এর ভিতরে খুব সুন্দর একটা ডাস্ট কভার দেওয়া। ডাস্ট কভারটি কোয়ালিটি ভালো ভালো বলেছিলেন, হুইচ ক্যান কভার ইউর কিবোর্ড ওয়েল এনাফ। খুব সুন্দর আপনার কিবোর্ডটি কভার করবে। সো ফাইন, আর উপরে সুন্দর মনকার লোগো দেওয়া আছে। ফার্স্টে কিবোর্ডটা চলে আসি। কিবোর্ডটা কালার গ্রেডিং আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এখানে উপরে সুইচ ম্যাক টু উইন মানে ম্যাক টু উইন্ডোজ অ্যান্ড রিমোট সুইচগুলা আছে। অ্যান্ড উপরে একটা ডঙ্গল দেওয়া আছে। ডঙ্গলের উপরে মনকা সুন্দর করে লেখা আছে, যেটা ইউজুয়াল সব ব্র্যান্ডেই থাকে। সো আমরা এবার কিবোর্ডে ফেরত যাই। কিবোর্ডটা আমার কাছে বেশ ভালোই লাগতেছে দেখতে। এটি একটি TKL কিবোর্ড, ইজ 10 কিলেস কিবোর্ড। কিবোর্ডের পিছনে ডাবল রাবার প্যাডের স্ট্যান্ড, আপনি আপনার মন মতো স্ট্যান্ড করে নিতে পারবেন, আর একটু চাইলে উঁচা বা উঁচা করে নিতে পারবেন। ওকে, উপরে মনকা সুন্দর করে একটা লোগো দেওয়া আছে, এবং পাশেই একটা RGB লাইট দেওয়া আছে, যেটা দেখতে খুব ভালো লাগে। সো কিবোর্ডটা আমি অন করলে দেখতে পাবেন কি লোগোটা কত সুন্দর, ওটা ভালো লাগে। ওকে, কিবোর্ড RGB গুলা খুব সুন্দর দেখাচ্ছে, অ্যান্ড কিবোর্ডটা বেশ সুন্দর। অ্যান্ড নেক্সটে আসবে আমার সাউন্ড টেস্ট।